আসা যাওয়া স্কুলে খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখানে আসা যাওয়া খুব ভয় পারাপার হচ্ছে এবং খুব পড়ে যায়, অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় এবং জনজীবন খুব কষ্টের ভিতরে আছে। স্কুল ছাত্র, মাদ্রাসার ছাত্র, স্কুল এবং জনজীবন এবং আমরা কৃষকের ধান চাল আবাদ থেকে বেচা কেনা হাট বাজার খুব দূরে, আমরা এটা যেন বঞ্চিত হচ্ছি না। খুব 100 মাইল 50 মাইল দূরে হাট বাজার, বড় হাট বাজার আমরা বেচা কেনা থেকে বঞ্চিত হয়ে কৃষকের অবস্থিত হচ্ছি। কাজেই আপনারা ব্রিজ চান তো এখানে, ব্রিজ চাই আমরা। কাজে আমরা সবাই এক দাবি, আমাদের ব্রিজ চাই বৈদেশের হাটে। 7 নম্বর ইউনিয়ন চিরিবন্ধ থানা, আমরা সবাই এই দিক দিয়ে যাতায়াত করি। স্কুল কলেজের অনেক বাচ্চারা যাওয়া আসা করে, অনেক ভয়ে আসে নদীতে পড়ে যাওয়ার। আর আমরা সবাই চাই যে এখানে একটা ব্রিজ হোক। বৈদেশির হাট এখানে আমরা একটা ব্রিজ চাই, কারণ আমাদের এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান, শুধু আমাদের এখানেই না, অনেক প্রতিষ্ঠান রয়েছে। এই প্রতিষ্ঠানে ছাত্র ও ছাত্রীদের যাতায়াতের অনেক কষ্ট হয়, এজন্য আমাদের এখানে একটা ব্রিজ দরকার। এজন্য আমাদেরকে একটা ব্রিজ দিতে হবে। শুধু ছাত্র ও ছাত্রীদের সুবিধা নয়, আমাদের গ্রাম মহল্লাবাসীর সবারই অসুবিধা। অনেক মানুষের সদর ওই থানায় অনেক মানুষের শস্য ক্ষেত রয়েছে, আর ওই এলাকার লোকের এদিকেও অনেক ক্ষেত রয়েছে। এগুলো পারের জন্য অনেক কষ্টকর হয়ে যায়। এজন্য এই কষ্টকরটা বোঝার জন্য, এই কষ্টটা মাদ্রাসার ছাত্র হিসাবে সরকারের কাছে দাবি যে বৈদেশির হাটে মানুষের যাতায়াতের জন্য তিনি যেন আমাদের এই বৈদেশির হাটে একটা ব্রিজের ব্যবস্থা করে দেয়।